নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ভিলেজ কিচেনে জানাই আপনাদের স্বাগত। আজ আমরা করতে চলেছি শীতের বিভিন্ন সবজি দিয়ে তৈরি হেলদি অ্যান্ড টেস্টি ভেজিটেবল পকোড়া। তো চলুন দেখে নিই। এখানে আমরা নিয়ে নিয়েছি কয়েকটি বিনস কুচি কুচি করে কেটে। দেখুন এরকম ছোট ছোট করে কেটে নেবেন। সাথে নিয়েছি ব্রোকলি, এগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি কিছু মটরশুঁটি, এগুলো দুভাগে ভাগ করে নেবেন, না হলে তেলে দিলে ফুটে আসবে। আর নিয়েছি কয়েকটি ফুলকপি, এগুলোকেও আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর, এটিকে খুবই সরু সরু করে কেটে নিয়েছি আমরা। কিছু ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। 4-5টা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। 2টো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি 1 কাপের মতো চালের গুঁড়ো আর নিয়েছি কিছুটা আটা। আপনারা চাইলে শুধু বেসন দিয়েও করতে পারেন। এবারে সব সবজিগুলো আমরা একসাথে মিশিয়ে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। এবারে আমরা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি 1.5 চামচের মতো নুন। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবারে আমরা দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। এবারে আমরা দিয়ে দেব 1 টিস্পুন কালো জিরে। এবারে আমরা দিয়ে দেব ধনেপাতা কুচিগুলো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো, রসুনের কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব লঙ্কা কুচিগুলো। এগুলিকে আমরা এবার ভালো করে মেখে নেব। সবগুলো একসাথে মিশিয়ে নেব। ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব চালের গুঁড়ো এবং আটার মিশ্রণটি। আপনারা দেখে নেবেন কতটা প্রয়োজন, সেই হিসেবে দেবেন। এগুলোকে এবার আমরা ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা সামান্য জল ছড়িয়ে এটাকে ভালো করে মেখে নেব, না হলে এটা ঝুরঝুরে হয়ে যাবে। এবার আমরা গ্যাসের ওভেনটি জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম। রিফাইন অয়েল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার দিয়ে দিচ্ছি সবজির মিশ্রণটি। এক পিঠ ভালো মতো ভাজা হয়ে গেলে আমরা এক এক করে সবগুলোকে উল্টে দেব, যাতে অপর পিঠটিও ভালো মতো ভাজা হয়ে যায়। মিডিয়াম আঁচে এটাকে ভাজবেন, না হলে দেখবেন পুড়ে যাচ্ছে, ভেতরটা সেদ্ধ হচ্ছে না। আর মিডিয়াম আঁচে ভাজলে খুব ক্রাঞ্চিও হবে। আমাদের ভাজাটা প্রায় হয়ে এসেছে। দেখুন ভাজাটা হয়ে গেছে। এবারে আমরা এক এক করে নামিয়ে নেব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন এক রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।